আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউনিক ব্লগস চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি একটা খাসির মাংস বাঁধাকপি আলু রেসিপি দেখাবো আপনাদের। প্রথম আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নিলাম। বাঁধাকপিটা ভেজে নেব। বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে কুকারটা বসাবো। কুকারটা বসালাম। কুকারে বসিয়ে প্রথম তেল দিলাম, তারপর পেঁয়াজ দেব। পেঁয়াজ দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। এবার মাংসটা দিয়ে দেব। মাংস দিয়ে দিয়েছি। এবার নুন দেব। সব মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে এবার নাড়বো, কষাবো। ওটাকে কষিয়ে নিচ্ছি। ওটাকে কষিয়ে নিয়ে কুকারটা এঁটে দেব, চাপা দিয়ে দেব। এবার সিটি হয়ে গেছে। এবার আলু বাঁধাকপি দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার ওইটাকে কষিয়ে নিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে ডালা এঁটে দেব। এঁটে দিলাম। এবার সিটি হবে। সিটি হয়ে গেছে। খুলে নিয়ে তরকারিটা ঢেলে নেব। তরকারিটা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এখন বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে